প্রিয় আমার শিক্ষার্থী সাথীরা, ইংরেজিতে আমাদের সত্যিকারের উন্নতি করতে চাইলে প্রথমে ওয়ার্ডের উচ্চারণ করা শিখতেই হবে। আমরা যদি ওয়ার্ডই উচ্চারণ করতে না পারি তবে সেন্টেন্স কীভাবে পড়ব? তাই আগে আমাদের বিভিন্ন ওয়ার্ডের গঠন প্রণালী বা উচ্চারণ সম্পর্কে শিখতে হবে। আজ আমরা শিখব এ ভাওয়েল দ্বারা গঠিত শব্দের শর্ট উচ্চারণ। তো চলুন ভিডিওটি শুরু করি। তো বন্ধুরা, আজকের প্রথম যে আমাদের ওয়ার্ডটি সিএটি, এই ওয়ার্ডটির উচ্চারণ কিভাবে হবে বা কি হবে? তো আমরা জানি সিতে ক, এর বা এ ভাওয়েলটির উচ্চারণ এখানে হয়েছে অ্যা, টিতে ট, অর্থাৎ ক যোগ অ্যা যোগ ট। এর উচ্চারণ হবে ক্যাট। ক্যাট মানে বিড়াল। পরের ওয়ার্ডটি আমরা জানি এফতে ফ হয়। এই উচ্চারণটি বা এ ভাওয়েলটির উচ্চারণ হয়েছে অ্যা, টিতে ট, অর্থাৎ এফতে ফ, ফ যোগ অ্যা যোগ ট। ওয়ার্ডটির উচ্চারণ হবে ফ্যাট। ফ্যাট মানে মোটা। পরের ওয়ার্ডটি টিএপি। তো টিতে ট, এ ভাওয়েলটির উচ্চারণ হয়েছে এখানে অ্যা রূপে, পিতে প। তো ওয়ার্ডটির উচ্চারণ হবে ট যোগ অ্যা যোগ প, ট্যাপ। ট্যাপ মানে জলের কল। পরের ওয়ার্ডটি RAT। তো আমরা জানি আরতে র, এ ভাওয়েলটি অ্যা হয়েছে, টিতে ট, র যোগ অ্যা যোগ ট। উচ্চারণ হবে র্যাট। র্যাট মানে ইঁদুর। পরের ওয়ার্ডটি MAT। আমরা জানি এমতে ম হয়, এ ভাওয়েলটির উচ্চারণ অ্যা, টিতে ট, ম যোগ অ্যা যোগ ট। ওয়ার্ডটির উচ্চারণ হবে ম্যাট। ম্যাট মানে মাদুর। পরের ওয়ার্ডটি BAD। আমরা জানি বিতে ব হয়, তো ব, এ ভাওয়েলটির উচ্চারণ এখানে অ্যা, তো ব যোগ অ্যা যোগ ডি, ডি বলতে ড, তো এর উচ্চারণ হবে ব্যাট। ব্যাট মানে মন্দ। পরের ওয়ার্ডটি BAT। আমরা জানি বিতে ব হয়, এর উচ্চারণ এখানে হবে, এ ভাওয়েলটির উচ্চারণ হবে অ্যা, টিতে ট। তো ওয়ার্ডটির উচ্চারণ হবে ব যোগ অ্যা যোগ ট, ব্যাট। ব্যাট মানে খেলার ব্যাট। পরের ওয়ার্ডটি BAG। তো আমরা জানি বিতে ব হয়, এ ভাওয়েলটির উচ্চারণ এখানে অ্যা হয়েছে, জিতে গ, ব যোগ অ্যা যোগ গ। ওয়ার্ডটির উচ্চারণ হবে ব্যাক। ব্যাক মানে থলে।